বল কি সমস্যা হচ্ছে? কাশি হচ্ছে। আর মাথায় এই দুটো কি? টাই। সিং টাই না এটা কি? হেয়ার ব্যান্ড। হ্যাঁ। আচ্ছা, বাহ, খুব সুন্দর লাগছে দেখতে, খরগোশের মতন। বল কি হয়েছে বল। কাশি হচ্ছে, হালকা গোলাপি হচ্ছে, আর হালকা হালকা গা ব্যথা হচ্ছে, আর বাস কিছু না। আচ্ছা, কি করে হলো? কি করেছিলি? জল খেয়ে দিয়েছি। কত ভালো তুই বলে দিচ্ছিস নিজেই। বাহ, কোথায় জল? এমনি এমনি জল খেটেছিস না বৃষ্টির জল? বৃষ্টি জল। কীরকম একটু শুনি। মানে বৃষ্টিতে কুয়ো হয়ে গিয়েছিল আমাদের এখানটা, আমি নাচছিল। মানে বৃষ্টিতে জল জমে কুয়োর মতন হয়ে গেছিল? আমার উঠোনটা মনে হচ্ছে তো। আচ্ছা, সব জল কি যায় বাড়ি জল। এক হাঁটু জল জমে গেছিল? একটু না একটু একটু। এতটা। তারপর কতক্ষণ মজা করেছিস? 1 মিনিট। 1 মিনিট মাত্র? সত্যি করে বল। হ্যাঁ 1 মিনিট। 1 মিনিটে কি হয় আমি কাশি? আর করছি যাস না জলে একটু যাবো। আর কি করেছিস? আর বরফ বরফ খেয়েছি। বরফ খেয়েছিস? কবে সেটা? সেটা পরশু। আর বৃষ্টিতে ভেজাটা? ওটা খাবার। 2-3 দিন আগে? জল বৃষ্টি হলে বৃষ্টি যেদিন হলো, ঠিক আছে। তারপর কি হয়ে গেল সমস্যা এখন? মানে কাশি, হ্যাঁ গা হাত পা ব্যথা। হ্যাঁ। জিভটা একবার দেখি। তুই চবনপ্রাশ খেয়ে এসছিস বললি, রেড টিপ ইন ফ্রন্ট অফ দ্য টাং। আর যে কালো ব্ল্যাকিশ টাং দেখা যাচ্ছে একটু কালো রঙের, এটা চবনপ্রাশ খেয়ে আসা হয়েছে ওই জন্য লাগছে। বাকি রেড টিপ ইন ফ্রন্ট অফ দ্য টাং, যেটা রাস্টক্সের সিমটম রয়েছে। রাস্টক্সের আর কি সিমটমস রয়েছে? কাফ স্টার্টেড আফটার ড্রেঞ্চিং ওয়াটার, বৃষ্টিতে ভেজার পর, ভেজা নয়, বৃষ্টির জল ঘাটার পর, ভুল বললাম একটু, বৃষ্টির জল ঘাটার পর এই কাশিটা শুরু হয়েছে। এবং এই কাশিটা বৃদ্ধি হচ্ছে রাত্রে, তার সঙ্গে গা হাত পায়ে ব্যথা আছে, রেড ট্রায়াঙ্গুলার টিপ আছে, আর কিচ্ছু দেখার দরকার নেই, রাস্টক্স দিলেই এই সমস্ত কাশি সেরে যাবে। এটা অ্যাকিউট একটা কেস। কাশিটা কখন বেশি হচ্ছে, কখন কাশিটা? সুগার পর। শোয়ার পর। আর রাত্রে বেশি হচ্ছে? রাত্রে বেশি হচ্ছে শোয়ার পর, ঠিক আছে। আর কিছু বলবি? ঠিক আছে।